আমি তার প্রেমে পড়তে চাইব। সে হাসবে, বলবে না, তাতে কি হয়? প্রেম তো এক রং বদলানো খেলা। আজ আছে, কাল নেই। সময় যে বড়ই কম। তুমি বরং আমার মায়ায় পড়ো, যেখানে ফেরবার কোনো পথ নেই। প্রেম তো বাঁধন খুলে পালায়, কিন্তু মায়া, সে তো চিরদিন থেকে যায়। আমি তাকিয়ে থাকি তার দিকে, সেই মায়ায় ছায়ায় দাঁড়িয়ে বলে, প্রেম ভেঙে যায়, বদলায়, কিন্তু মায়া, সে তো শুধু আপন করে নেয়। তাই আমি প্রেম ভুলে মায়ায় হারাই। সে বলে, এবার ঠিক জায়গায়, শেষ নিঃশ্বাস অবধি তারই হবে। প্রেম নয়, মায়ায় থাকবো চিরদিন ধরে। নীল আকাশের মতো বিশাল তোমার আমার বন্ধুত্বের গল্পটা কখনো মেঘের ছায়ায় লুকিয়ে যায়, আবার কখনো রোদ্দুরে ঝলমলে হাসি দেয়। ফেসবুকে পরিচয়, মেসেঞ্জারে শব্দের আদান প্রদান, একটা হ্যালো থেকে শুরু, আজ গল্প জমে পাহাড় সমান। তুমি নীল ভালোবাসো, আমি নীল রঙে ডুবে থাকি। তাই হয়তো বন্ধুত্বের এই রং আমাদের হৃদয়ে মিশে থাকে। স্বপ্ন নেই, দাবি নেই, শুধু একটাই প্রতিশ্রুতি, যে যেখানেই থাকে বন্ধুত্বটা থাকুক চিরসবুজ, চিরদিনের জন্য। দেখতে আসলে কি বিবাহ হয়ে যায়? এই প্রশ্নে কত স্বপ্ন যে মরে যায়। হাজারো মেয়ে নীরবে কাঁদে, শখের মানুষ হারিয়ে বাঁধে। সাজের আয়নায় হাসি ছিল, চোখের কোনো লুকোনো ছিল। আশার প্রদীপ টিম টিম করে এক নিমেষে নিভে ঝড়। পিতার কণ্ঠে আদেশ ঝরে, দেখতে এসেছে, না বলা সম্ভব না। মায়ের চোখের স্বপ্নের ছবি, কিন্তু মেয়ের মনে এক বুক শূন্যতা রবি। সে তো চেয়েছিল একটুখানি সময়, কিছু কথা, কিছু হাসির রঙিন আকাশ। কিন্তু সময় কি কারো শত্রু নয়? হারিয়ে গেল শখের ভালোবাসার বাতাস। তারপর কেউ খোঁজ রাখে না, প্রশ্নগুলো হারিয়ে যায় চুপচাপ ব্যথায়। ভালোবাসা কি আসলে এত হালকা, নাকি সমাজের নিয়মই সব তুচ্ছ করে ফেলে? একদিন তুমি এলে নীরব সন্ধ্যায়, চোখ ছিল আলো, কথার মায়া। ভেবেছিলাম তুমি থাকবে চিরকাল, কিন্তু আমি ভুল ছিলাম। সময় নেই তোমার হাতে। তুমি চলে গেলে, রেখে গেলে এক বুক শূন্যতা, স্মৃতির পাতায় আঁকা একাকিত্বের ছায়া। তোমার হাসি, তোমার স্পর্শ, সবই আজ কেবল মেঘলা আকাশ। আমি চেয়েছিলাম তুমি হবে আমার, শুধু আমার, আজীবন একসাথে। কিন্তু বিধাতা লিখেছে অন্য গল্প। তুমি রয়ে গেলে আমার আমৃত্যু অপেক্ষা। রাতের নিস্তব্ধতা বলে তোমার গল্প, হৃদয়ের গহনে বাজে ব্যথার সুর। তোমার ছোঁয়া ছিল এক স্বপ্নের মতো, আর শুধু দুঃখে করা এক ব্যথিত পুর। চাঁদের আলোয় খুঁজি তোমার ছায়া, হাওয়ার শব্দে শুনি তোমার ডাক। তুমি নেই, তুমি আছো আমার ভেতরে, আমার হৃদয়ের ভেতরে, অদৃশ্য এক ব্যথার মতো বেঁচে থাকো। যদি একদিন ফিরে আসা হঠাৎ তোমার সঙ্গে আমার দেখা হলো, তবু জানি সেদিন আর আসবে না। তুমি রয়ে যাবে আমার স্মৃতির পাতায়। তোমার ছায়া মুছে গেছে সময়ের পথ থেকে, তবু হৃদয়ের কোণে কোণে এখনও রয়ে গেছো। জানলার ওপারে সন্ধ্যার আলো ফুরিয়ে যায়, আর আমি বুঝি আমাদের আর দেখা হবে না। তুমি কি জানো, কত গল্প রয়ে গেল অপূর্ণ আমাদের, কত শব্দ ছুটে যায় শূন্যতার মাঝে। তোমার স্মৃতিগুলো ঝড়ের মতো ফিরে আসে, তবু তোমার মুখ আর কোনোদিন ছুঁতে পারবো না আমি। পৃথিবীর ভিড়ে আজও আমি একা দাঁড়িয়ে, তোমার ছোঁয়া খুঁজি ফিরে বাতাসের গভীরে। তুমি আছো, তুমি নেই, এ এক অদ্ভুত শূন্যতা, যা আমাকে বলে যায় আমাদের আর দেখা হবে না। তুমি আসবে বলে পৌষ মাসের বিকেলে রাস্তার পাশে ছিলাম দাঁড়িয়ে, কিন্তু তুমি আসলে না। তুমি আসবে বলে কুয়াশার সাথে মিশে রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম, কিন্তু তুমি আসলে না। শুধুমাত্র তুমি আসবে বলে শহরের প্রতিটি মোড়ে মোড়ে দাঁড়িয়েছিলাম তোমার অপেক্ষায়, কিন্তু তুমি আসলে না। শুধু একটিবার তোমায় দেখবো বলে তোমার প্রিয় ফুল হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম তোমার অপেক্ষায়, কিন্তু তুমি একটিবারও আসলে না। আমি শতাব্দীর পর শতাব্দী থাকবো তোমার অপেক্ষায়।
ফুল হাতে দাঁড়িয়ে, কারণ তুমি আসবে বলে। মাঝে মাঝে মনে ইচ্ছা জাগে কেউ একজন আমার পাশে বসে কবি বলে ডাকতো। যদিও আমি নিজেকে কবি মনে করি না, তারপরেও ইচ্ছে করে কেউ আমাকে মনের দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করুক, কবি লিখবেন আমাকে নিয়ে একটা কবিতা? জানেন, আমি আপনার কবিতা থেকেই আমার কপালে পড়েছি কালো টিপ। এই যে দেখছেন 2 হাতে মেহেন্দি, সেটা কেবল আপনার কবিতায় উপমা হবার জন্য। তারপর তার শাড়ির আঁচল দেখিয়ে বলবে, কবি আমার শাড়ির ভাঁজগুলো আপনার কবিতায় লিখে রাখবেন। আমাকে কথা বলার সুযোগ না দিয়েই সে বলবে, জানেন কবি, আমি পরতে জানি না শাড়ি, তবুও কেবল আপনি কবিতা লিখবেন বলে শাড়িটা পরেছি। মাঝে মাঝে মনে ইচ্ছা জাগে কেউ একজন আমার পাশে বসুক, কেবল একটা কবিতার আশায়। আমার হাত ধরে একটা মৃদু হেসে বলুক, কবি আমি হাসতে জানি না, শুধুমাত্র কবিতার জন্য হাসলাম। সে আরও কাছে এসে ভাসা ভাসা সাদা কালো চোখে আমার দিকে তাকিয়ে কাঁপা কাঁপা স্বরে বলুক, আমি জানি আমার চোখে কাজল খুব বেমানান, তবুও চোখে কাজল দিয়েছি শুধু আপনার কবিতার উপমা হব বলে। মাঝে মাঝে মনে ইচ্ছা জাগে, শুধু ইচ্ছা জাগে। শুনেছিলাম আমি, যার দৃঢ় ইচ্ছা শক্তি রয়েছে বিজয়ী হওয়ার সম্ভাবনা তারই বেশি। আমি সবটাই ভুল ছিলাম, অথচ আমি ভাবতাম তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে সব থেকে বেশি চাও। আমি জানতাম তোমার একমাত্র সুখ আমি জানতাম তোমার জীবনে আমি ছাড়া কেউ নাই। ভাবতাম তোমার চোখে আলো আমি, তোমার হাসির কারণ আমি, তোমার শান্তির নিঃশ্বাস আমি। কিন্তু না, ভুল ভাবতাম আমি তোমার কেউ ছিলাম না। তুমি ভালোবাসতে জানতে কি না জানি না, কিন্তু তোমার নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলাম আমি ছিলাম তোমার পাশে, কেউ না বসুক তোমার হাতে, কেউ হাত না রাখুক, তোমার চোখে কারো চোখ না পড়ুক, তোমার নামের শেষে শুধু আমার নামটাই থাকুক। আমি চেয়েছিলাম তুমি আমার থাকো, আমাকে আগলে রাখো, আমাকে ভালোবাসো, আমাকে বোঝো। কিন্তু না, তুমি আমায় বুঝলে না তোমার মিথ্যে ভালোবাসার রেশ আমি কখনো কাটিয়ে উঠতে পারবো না। তোমার মাঝে ডুবে আমি ভুলে গিয়েছিলাম ভালোবাসা কখনো একজনের চাওয়ায় গড়ে ওঠে না, দুজনের কি চাইতে হয়। আমি তোমায় চাইলাম, কিন্তু তুমি আমায় চাওনি, তাই তো নিয়তি আমাদের আলাদা করে দিল। আমার আর তোমাকে পাওয়া হলো না। আসলে কি জানো তো, মায়াবতী হওয়া যায়, রূপবতী হওয়া যায়, গুণবতী হওয়া যায়, কিন্তু দিনের শেষে আমাদের ভাগ্যবতীদের কাছে হেরে যেতে হয়। নিজের ভালোবাসার মানুষটাকে পাওয়ার ভাগ্য কি সবাই নিয়ে জন্মায়? আমি গুছিয়ে লিখতে পারি না, তাও আপনাকে নিয়ে কিছু লিখতে বসলাম, যদিও আমি জানি এটা কোনো দিন আপনার কাছ পর্যন্ত পৌঁছাবে না। তবুও প্রতি বছর এই দিনে আপনার জন্য কিছু না কিছু লিখতে ভালোই লাগে। যদি ভুল করে কোনো দিন চেয়ে বসেন আপনাকে নিয়ে কী লিখেছি, সেই দিন এই লেখাগুলো আপনাকে নিবেদন করব। হয়তো খুশি হবেন, বা হয়তো নিতান্তই আমার আবেগ ভেবে একগাল হেসে দেবেন। আমি মুগ্ধ হয়ে সেই হাসি দেখব, বা হয়তো কখনোই আমার লেখাগুলো দেখতেই চাইবেন না। তবে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনাকে উৎসর্গ করে লেখা চিঠিগুলো নিজের কাছে খুব গোপনে যত্ন করে রেখে দেব। আশা করি ভালো আছেন। অবশ্য ভালো থাকারই কথা, কারণ আপনাকে তো ভালোবাসার আর ভালো রাখার মানুষের অভাব নেই। তবে আমার খুব অভাব, একটা আপনার খুব অভাব। কি করব, আপনি তো শুনতেই চান না আমাকে। এতদিনে হয়তো ভুলে গেছেন আমাকে, অবশ্যই মনেই বা রেখেছেন কবে? মনে রাখার যে বিশেষ কারণ ও নেই আপনার কাছে। গুরুত্বপূর্ণ হলেই না মানুষ মনে রাখে, কিন্তু আমি তো কোনো কালেই আপনার কাছে গুরুত্বপূর্ণ ছিলাম না, তাই মনে রাখার কথাও নেই। তবে আমি কিন্তু আপনাকে ভুলিনি কখনো, একটা মুহূর্তের জন্য ভুলিনি তোমাকে। প্রতিটা মুহূর্তে মনে রেখেছি। সকালে ঘুম ভেঙে সবার আগে যার কথা মনে পড়ে সেই মানুষটা আপনি। রাতে যাকে ভাবতে ভাবতে ঘুমিয়ে যাই সেই মানুষটা আপনি।
মাঝরাতে যাকে নিয়ে খারাপ স্বপ্ন দেখে হঠাৎ ঘুম ভেঙে যায়, সেই মানুষটাও আপনি। আমার না মাঝে মাঝে খুব প্রেম পায়। নিজের মনে সব লুকোনো কথাগুলো আপনাকে বলে দিতে ইচ্ছে করে, চিৎকার করে বলতে ইচ্ছে করে। আমি আপনাকে ভালোবাসি। আপনাকে নিয়ে দূরে কোথাও হারিয়ে যেতে ইচ্ছে করে। আপনার হাত ধরে অন্ধের মতো পথ চলতে ইচ্ছে করে। আমার পুরোটা জীবন আপনার নামে লিখে দিয়ে শান্তিতে বাঁচতে ইচ্ছে করে। আপনার বুকে মাথা রেখে আপনার হৃদয়ের স্পন্দন শুনতে ইচ্ছে করে। আপনার কানের কাছে গিয়ে ফিস ফিস করে বলতে ইচ্ছে করে, ভালোবাসি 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 তোমাকে আমি। কিন্তু কি আর করার, আপনি যে ধরাছোঁয়ার বাইরে। আপনি আমার এমন একটা শখ যা এই জীবনে পূরণ হওয়ার নয়। আপনাকে পাওয়ার যুদ্ধে শেষ বাধাটা আপনি নিজেই ছিলেন। আপনি আমাকে আপনার হতে দেননি, তবুও ভালোবাসি, খুব ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি। আগেও ভালোবেসেছি, আজও ভালোবাসি, কালও ভালোবাসবো। সারাটা জীবন দূর থেকে ভালোবেসে যাব তোমাকে আমি।